দার্জিলিং ঘুরতে যাওয়ার মজাই আলাদা, দেখেছো? ফুল চিকেন রোস্ট বানালাম উডস অ্যাট ক্যান্টনমেন্টের লগ হাউসে বসে, এবং নিজেরাই রোস্টটা করলাম। হ্যাঁ, আমি, বুম্বা, প্রিয়াংশী, ঝিমলিদি, অভিজিৎ দা সবাই মিলে এই অসাধারণ প্রিপারেশনটা করলাম। কিন্তু ইভিনিংয়ে তো ওখানে বনফায়ার করেছিলাম আমরা, সেখানে সেলিব্রেশনের মাঝামাঝি হঠাৎ করে আমাদের ডাক এলো লগ হাউস থেকে। আপনারা আমার মতো সারা জীবনে প্রচুর ভালো ভালো এক্সোটিক ডেস্টিনেশনে ঘুরেছেন, খেয়েছেন, থেকেছেন, পার্টি করেছেন, কিন্তু উডস অ্যাট ক্যান্টনমেন্ট বিরাট। এই যে ফুল চিকেন রোস্টের জন্য অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করেছি চিকেনটাকে। ফুল চিকেন তন্দুরি বা ফুল চিকেন রোস্ট আজকে বানাবো এখানে। অলরেডি মুরগির শরীরের বাইরে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, একটু সোয়া সস, একটু ভিনিগার, একটু হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করেছি। পেটের ভেতরে ভেজিটেবলস গুলোকে কেটে ভালো করে ম্যারিনেট করে ঢুকিয়ে দিয়েছি। আহার অ্যালুমিনিয়াম ফয়েলে ভালো করে মুড়িয়েছি। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো দেখো দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কাঠগুলো দিয়েই এখন তৈরি হবে ফুল চিকেন রোস্ট। এখানে এই যে অলরেডি মানে কাঠ জ্বালিয়ে কাঠ কয়লা। বুম্বা কাম ইনসাইড। এই বুম্বার হাতে রয়েছে আমাদের মোড়ানো এটা। বুম্বা আজকে আমাদের সাথে এটা ফ্রাই করে খাওয়াবে। বুম্বা চলে এসো, লাইট জোনে চলে এসো। হালকা করে এই পবিত্র জিনিসটাকে বসিয়ে দাও এবং পাবলিককে ডেকে নাও। পাবলিকের মার কেওড়াতলা বার। এখান থেকে কাঠ নেবো, আমি একটা নেবো, বুম্বা একটা নেবে। কাঠ নিয়ে সোজা গুঁজে দেবো উনুনের ভেতরে। যেমন প্ল্যানিং তেমন কাজ। আমি আর বুম্বা এই কাঠগুলো বানানো চুল্লির ভেতরে ঢুকিয়ে দিয়ে রোস্টটা বানাবো এবার। এখানে জানলা খোলা, এখান থেকে জঙ্গল দেখা যাচ্ছে। আমার ক্যামেরা দাও, আমি প্রিয়াংশীকেও দেখাই। ও তো বারবার যে মানুষটা সব ক্যাপচার করে তোমাদেরকে দেখাচ্ছে তাকে দেখানোটা। হ্যাঁ প্লিজ, প্রিয়াংশীকেও দেখাচ্ছি। জানলার ভেতর দিয়ে দেখ কিরকম লাগছে। এই যে গাছপালা, এটা কিন্তু পুরো ডেন্স ফরেস্ট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ গুরু, হ্যাঁ আগুনের তেজ এখানে বাড়ছে। আগুনের পরশমণির ছোঁয়াও প্রাণে এই জীবন পূর্ণ করো। দেখেছো আগুনের তেজটা একবার দেখো। বুম্বা বসে আছে, জিভে জল। কি জিভে জল নাকি? হ্যাঁ, জানলার পাশে তাকিয়ে দেখেছিস, সেখান থেকে ব্ল্যাক প্যান্থার দেখা যেতে পারে জঙ্গলের নিচে। কাঠের এই যে আগুনটা, সেটা মারাত্মক। এর ভেতরে চিকেনটা ভালো করে রোস্ট হবে, এখন ফাটাফাটি রোস্ট হবে চিকেনটা। তারপর আমরা দেখবো কেমন টেস্ট হবে। হ্যাঁ, খুবই দারুণ হবে টেস্টটা। উডস অ্যাট ক্যান্টনমেন্টের শেফরা মানে সীমা এবং প্রণয়, তারা কিন্তু হেল্প করেছে আমাদের এই রোস্টটা বানানোর ক্ষেত্রে। যেভাবে ম্যারিনেশনটা আমরা বলেছি তারা মেখে গেছে এবং অসাধারণভাবে কোঅর্ডিনেট করেছে অরিত্র এবং কাঠের টুকরো। আমি আর বুম্বা দিয়ে আগুনটাকে যা বাড়াচ্ছি। বুম্বার এবার কাজ হচ্ছে আস্তে করে এবার উল্টানো যাবে না, উল্টা মনে আমি আগুনের দিকে নিয়েছি। আগুনের দিকেই আছে ওটা। জালটাকে জাস্ট হালকা করে টেনে দেয় যেতে চাইছিস। আর এই কাঠের টুকরোগুলোতে যেগুলো মনে হবে তোমার অলরেডি কয়লার ফর্ম নিয়ে নিয়েছে, এগুলোকে আস্তে করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আগুনের তেজ আস্তে আস্তে বাড়বে আর চিকেনটা ভেতরে ভালো করে একদম রোস্টটা হবে। এই চিকেন রোস্টের টেস্টই আলাদা। দারুণ। ডিরেক্ট চিকেনটা কেন দিই না জানো? কারণ খাওয়া দাওয়াতে অনেক ধরনের ব্যাকটেরিয়া হয়ে যায়, তার মধ্যে তোমার পুড়ে যায় অনেকটা পোর্শন। ওই কারণে খুব একটা চিকেন পুরো পোর্শনটা খুব একটা এটা খুলে না যায়। খুলবেন একদম ভালো লোকেশন, একদম ঠিকঠাক। হালকা গ্রেভি এখান থেকে বেরিয়ে না যায়, এটাকে অনেকক্ষণ ধরে বা করতে হবে, এটাকে শুকোতে হবে। ব্রিটিশ আমলের আরেকটা চুল্লি, মানে যেটা এই ওপর থেকে চিমনি সিস্টেম করা, যেখান থেকে ধোঁয়াটা বাইরে ডিরেক্ট বেরিয়ে যাবে। বুম্বা ফাটাফাটি কাজ করছে। চিকেনের যে ওপরের যে আমাদের অ্যালুমিনিয়াম ফয়েলে যেটা মুড়িয়েছি, ওটাকে খুব একটা ঢাকানো যাবে না। আর এই ঢাকনাটা দেখেছো, এটা প্রায় 200 বছরের পুরনো তন্দুরি। এগুলো ব্রিটিশ আর্মিদের রেখে যাওয়া সমস্ত পোর্শন। দারুণ। এই মুরগির পেটে অলরেডি টমেটো, ক্যাপসিকাম, গোটা পেঁয়াজ, গোটা রসুন ছোটো ছোটো টুকরো করে ঢুকিয়েছি। হ্যাঁ, সবার শেয়ারে হয়তো খুব কমই হবে, কিন্তু মুরগির পেটের ভেতরে এগুলোর যে ভেতর থেকে বেরোনো যে রস, সেটা দিয়ে কিন্তু ম্যারিনেশনটা ফাটাফাটি হবে। এবং এতক্ষণ পর আগুনের প্লেস হলো, চারিদিক থেকে আগুনটা পাচ্ছে। আগুনের প্লেসমেন্টটা একবার দেখো, তীব্রতা দেখো, একদম ভেতরে হচ্ছে পুরো একদম দাউ দাউ করে জ্বলছে। আমাদের জিভে জল আসে সেই খাবার। অভিজিৎদার কিডনি বলছি দাউ দাউ করে জ্বলছে অভিজিৎদার কিডনি। এখানকার যিনি ভদ্রলোক, বয়স্ক একজন ভদ্রলোক আছে ম্যানেজার এখানকার, খুব ভালো, খুব ভালো। এবং তার হিসেবে মানে সেই খুব ফর দ্য ভেরি ফার্স্ট টাইম চার্জ নিয়েছে উজ্জ্বল ক্যান্টনমেন্টের। অভিজিৎদা কিন্তু খুব মজার মানুষ এবং বুম্বা সারাক্ষণ তার সাথে ইয়ার্কি মেরে যাচ্ছে। আমরা এখন থেকে এই টিমটা বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু এই ধরনের ভিডিওসগুলো তোমাদের জন্য বানাবো। তোমরা সাথে থাকো, এটাই চাইবো। আর
জীবনের যে কোনো মুহূর্তে যে কোনো কিছু আমাদের সাক্ষী করার জন্য আমাদেরকে জানাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ক্রাইম মাস্টারগুলোর পেজে বা অন্যান্য জায়গাতেও আছে। উডস অ্যাট ক্যান্টনমেন্ট এই যে সংস্থা, তাদের এই যে ব্রিটিশ আমলের যে এই যে লগ হাউসটা রয়েছে, এখানে প্রচুর ধরনের কাঠ রয়েছে এখানে। স্ট্রেংথ, হ্যাঁ, এই strength আছে। পেপারগুলো স্ট্রেংথ কি মানে এত এখন একটু হচ্ছে না। এবং অরিজিনাল কাঠে পোড়া তন্দুরি, বুঝতে পারছো? পায়ে পোকা বসেছিল, মেরে দিলাম। কাঠে পোড়া তন্দুরি, কত রকমের কি বলবো এক্সপিরিয়েন্স এখানে হচ্ছে। এখান থেকে একটুখানি ঠিকঠাক ব্ল্যাক প্যান্থার বা লেপার্ড আজকে দেখা গেলে জমে যাবে। ঘুরিয়ে দিতে পারলে ভালো। একটা সময়ের পর আমাদের ফুল চিকেন রোস্ট রেডি, এবং সীমাদি নিজেই অ্যালুমিনিয়াম ফয়েল খুলে ভেতরের কন্ডিশনটা দেখে ওটাকে আবার একটুখানি আঁচে রাখবে, সেই প্ল্যানিং করছে। তোমরা উডস অ্যাট ক্যান্টনমেন্টে তাড়াতাড়ি চলে এসো। কি করছো নাকি? এই পিক টাইম, এই সিজনে তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে, এবং স্পেশালি তোমরা গ্রুপ বুকিং করতে পারো, অফিসের পার্টি করতে পারো, এবং এখানে হোমস্টে হিসেবে কিন্তু বেস্ট অপশন উডস অ্যাট ক্যান্টনমেন্ট। মানে দার্জিলিং হোক, তাকদা হোক, এই এরিয়াটা কিন্তু উডস অ্যাট ক্যান্টনমেন্ট পুরো রঙিন করে রেখেছে। যোগাযোগ করো, মোবাইল নাম্বার দেওয়া আছে, এক্ষুনি বুকিং করো, এবং আমাদের ওয়েবসাইট www.woods@cantonment.com এক্ষুনি ভিজিট করো। এবং ইনস্টাগ্রামেও আছি woods@cantonment-দার্জিলিং। আমরা আছি ফেসবুকে, আমাদের পেজটার নাম woods@cantonment-দার্জিলিং। অরিজিনাল ওয়েবসাইট, অরিজিনাল ফেসবুক আইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করো। দেখেছো কি হয়েছে ফুল চিকেন রোস্টটা? এই সমস্ত প্রিপারেশন তোমরা কাস্টমাইজড ওয়েতে একদম অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে কিন্তু উডস অ্যাট ক্যান্টনমেন্টের এই লগ হাউসে বানাতে পারবে। আমাদের কফি হাউসে তোমরা সেলিব্রেট করতে পারবে, যে কোনো কেক কাটতে পারবে, আমাদের টেরেস আছে সেখানে পার্টি করতে পারবে, ওয়েডিং থেকে শুরু করে সব কিছু হবে। আজই যোগাযোগ করো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।